হ্যালো গাইস, তো আজকে হচ্ছে জিকের নতুন একটা জিনিস শেখাবো। তো আজকে শিখবো হচ্ছে মার্সি কোড। মার্সি কোড মানে হচ্ছে এমনি এবিসিডি, কিন্তু এইগুলো আলাদাভাবে লিখতে হবে। যেমন যেমন এইটা হচ্ছে এ, তো এর আবার মার্সি কোডে কেমন লিখতে হয় তো দেখাচ্ছি তারা। এমনি ডট দিতে হয়, একটা হাইফেন, এটা হচ্ছে এ। তারপর হচ্ছে বি কেমন লিখতে হয় দেখাচ্ছি। এটা হচ্ছে বি, বি হচ্ছে দাঁড়া এমনি একটা হাইফেন, তিনটে পুটকি, এটা হচ্ছে বি। তো সি এরপর কেমন লিখতে হয়, এই যে সি, তো দাঁড়াও, সিটা হচ্ছে একটা হাইফেন, একটা ডট, আর একটা হাইফেন, আর একটা ডট, তো এটা হচ্ছে সি। তারপর হচ্ছে ডি কেমন লেখে, একটা হাইফেন, দুটো পাশে ডট, এটা হচ্ছে ডি। তো এমনি করেই হয়। তারপর হচ্ছে ইটা কি এমন লিখতে হয়, এটা হচ্ছে শুধু ডট। এরপর হচ্ছে এফ কেমন লিখতে হয়, এফ হচ্ছে দুটো ডট, মাঝে একটা হাইফেন আর একটা ডট, এইগুলো, এটা এফ। হচ্ছে জি কেমন লেখে, লাইন টেনে নিয়ে একটা, বলছি জি কেমন লেখে, তো জিটাও শিখিয়ে দিচ্ছি। তো জি হচ্ছে দুটো হাইফেন আর একটা ডট, হচ্ছে এইচ, জি এর পর এইচ, এইচ কেমন লিখতে হয়, এইচ হচ্ছে তোমার 1 2 3 4, চারটে ডট। আই, তো আই হচ্ছে তোমার দুটো পুটকি। জে, এবার হচ্ছে জে হচ্ছে তোমার একটা পুটকি, তিনটা হাইফেন, তারা জামাটা ঠিক করছি। তো নিয়ে তারপর হচ্ছে কে কেমন লেখে, কি হচ্ছে তোমার একটা পুটকি, একটা হাইফেন মাঝে আর একটা পুটকি, এটা হচ্ছে কে। তো কে অবধি এখন গেলাম। এরপর হচ্ছে এল, এল কেমন লিখতে হয়, এল হচ্ছে একটা, দুটো, একটা, দুটো, বাস, তিনটে পুটকি, একটা মাঝে হচ্ছে হাইফেন। এরপর হচ্ছে এম কি করে লিখতে হয়, এই যে এম ফর ম্যাঙ্গো কি করে লিখতে হয়, তো এম হচ্ছে দুটো হাইফেন দিয়ে লিখতে হয়। এরপর হচ্ছে এন কেমন লিখতে হয়, তো এন হচ্ছে এন হচ্ছে একটা হাইফেন, একটা ডট। ওইপর হচ্ছে ও কি করে লিখতে হয়, ওই যে ও গোল, ও হচ্ছে তিনটে হাইফেন। পি কি করে লিখতে হয়, পি হচ্ছে
নিয়ে যে দুটো ডট দুটো হাইফেন মাঝে তো হচ্ছে কিউ কেমন লিখতে হয়। কিউ আমি কিউ তো এমনি লিখি, যাই হোক কিউ কেমন লিখতে হয়। হচ্ছে তিনটে মাইনাস আর হচ্ছে একটা ডট। তো কিউ অবধি গেলাম। তো কিউ আর কেমন লিখতে হয়, তো তো আরটা হচ্ছে দুটো পুটকি আর হচ্ছে মাঝে মাইনাস। এরপর হচ্ছে এস কি করে লিখতে হয়। এস হচ্ছে একটা পুটকি একটা হাইফেন, যেমন এন হলো কিন্তু তার উল্টো, যেমন পেছনে ইয়ে আছে পুটকি আর যেমন এসের সামনে পুটকি আছে। তো এরপর হচ্ছে টি কি করে লিখতে হয়। টি হচ্ছে শুধু একটা মাইনাস, বাস টি হচ্ছে শুধু একটা মাইনাস। এবার হচ্ছে ইউ কেমন লিখতে হয়। ইউ তো ইউ হচ্ছে তোমার দুটো পুটকি সাইডে মাইনাস, বাস। ভি কেমন লিখতে হয়। তো ভিটা হচ্ছে দুটো পুটকি একটা মাইনাস, যেমন ইউ লিখলাম তেমন এই সেম বটে। তো এইখানে ডাব্লিউ কি করতে লিখতে হয়। ডাব্লিউ তো হচ্ছে একটা পুটকি দুটো মাইনাস। তো এরপর হচ্ছে এক্স কি করে লিখতে হয়। এই যে এক্স দুটো মাইনাস আর মাইনাসের মাঝে দুটো ডট। ভিডিওটা কাট করা হয়েছে কারণ আমার মা ডাকছিল। তো এরপর হচ্ছে ওয়াই কি করে লিখতে হয়। তো সরি এটা কেটে দিই। ওয়াই হচ্ছে তিনটে মাইনাস একটা পুটকি। তো এরপর হচ্ছে জেড কি করে লিখতে হয়, এটাই হচ্ছে ফাইনাল। তো জেড হচ্ছে দুটো মাইনাস দুটো পুটকি। তো কেমন লাগলো মার্সি কোড। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবেন, এমনি বাড়িতে ট্রাই করবেন। তো এগুলো হচ্ছে আমাদের ক্লাস 4-এই ছিল। তো এগুলো বাড়িতে ট্রাই করবেন, কত মজা হবে। বাই।